গুড মর্নিং ফ্রেন্ডস। আজকে আমরা আলিপুরদুয়ার থেকে ঝান্ডি যাচ্ছি, সাথে আছে মৈনাক ভাই। আর এখন টাইম 4টে বাজেনি, এখনও আমরা রওনা দিচ্ছি। এখনই রওনা দিচ্ছি। আর আকাশের অবস্থা খুবই খারাপ, জানি না কখন হুড়মুড়িয়ে বৃষ্টি আসবে। চলো নেক্সট ভিডিওগুলি দেখা যাক। আমাদের ফার্স্ট টি ব্রেক। মৈনাক ভাই চা খাচ্ছে, আমরা এখন আছি নিমতি ধাবায়। আলিপুরদুয়ার থেকে 22 কিলোমিটার আসলাম, আর ঝান্ডি অ্যারাউন্ড 150 কিলোমিটার ফ্রম আলিপুরদুয়ার। আমাদের যদিও পরের স্টপেজের কথা ছিল মালবাজার, কিন্তু তাও আমরা এখানে দাঁড়ালাম, কারণ আমার মতন অনেক প্রকৃতিপ্রেমীরই পছন্দের এই ডায়না ব্রিজ। ভিউটা দেখতে পাচ্ছেন। অসাধারণ ভিউ। ডুয়ার্সের জঙ্গলের মধ্য দিয়ে একটি ট্রেন চলে গেল। বৃষ্টি এখন কিছুটা কম আছে, দাঁড়ালাম, কিন্তু আবার বৃষ্টি নামছে। তো ভিডিওটা আবার এখানেই বন্ধ করতে হবে। আমাদের মৈনাক ভাই পাহাড় আর নদী আর জঙ্গলের সৌন্দর্য উপভোগ করছে। বৃষ্টি চলে আসছে, তো ভিডিওটা এখানেই বন্ধ করলাম। আমরা তেলিপাড়া এসেছি 1 ঘন্টা 10 মিনিট হয়ে গেছে, কারণ আমরা যখন এসেছি তখনও ব্রেকফাস্ট করার কোনো দোকান খোলেনি। এখানে আমরা ব্রেকফাস্ট করলাম, আর রাস্তার ভিডিওগুলো দিতে পারিনি কারণ প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। এখন যদিও বৃষ্টিটা একটু কম। রেনকোট পরে রেডি, এই রেনকোট পরছে। এখান থেকে আরও আমাদের রিসোর্ট আরও 75 or 80 কিলোমিটার। আমাদের নেক্সট স্টপেজ খুব সম্ভবত মালবাজার বা মিনগ্লাস চা বাগান। আমরা এখন গরুবাথানের রাস্তায়, শুভমলদা বাইক চালাচ্ছে, দেখতেই পাচ্ছেন প্রকৃতির দৃশ্য, চা বাগান। এখন বৃষ্টিটা একটু কম আছে। সুকুমলদা আসছে। বৃষ্টি একদম কমে গেছে, আমরা গরুবাথান চলে এসেছি। এখান থেকে আর মাত্র 10 কিলোমিটার ঝান্ডি। এখন এটা গরুবাথান পিকনিক স্পট বা আপার ভাবু পিকনিক স্পট। দূরে ওই ঘরগুলো দেখা যাচ্ছে, ওগুলো সব বসার জায়গা। ভিউটা আপনারা শুধু দেখুন, অসামান্য ভিউ। নদীর জলের স্রোত দেখতে পাচ্ছেন, বর্ষার নদী, চেল নদী। এই লোহার ব্রিজটা দেখুন, এটা দিয়ে যেতে হয়। প্রচণ্ড শব্দ হচ্ছে এই ব্রিজটার জন্য, আর জলের তো শব্দ আছেই। জলের স্রোত তো দেখতে পাচ্ছেন আপনারা। আর কিছুক্ষণ পরেই আমরা পৌঁছে যাব ঝান্ডিতে। আকাশ ক্লিয়ার হয়ে গেছে মোটামুটি, আশা করি ভিউটা ভালো হবে। ওই নদীর ওপারে আমার বাইক রাখা আছে, ওই মৈনাক দাঁড়িয়ে আছে। এখানে দোকানে কিছু খাওয়া দাওয়া করবো। আর এখান থেকে মেন খাড়া রাস্তাটা এখান থেকে শুরু হয়েছে, উঁচু রাস্তা মেন এখান থেকে শুরু হচ্ছে। দেখতে পাচ্ছেন রাস্তাটা আস্তে আস্তে উপরের দিকে উঠে গেছে, দূরে দেখতে পাচ্ছেন। পাহাড়টা আস্তে আস্তে
আমরা এখন ঝান্ডি যাচ্ছি, পথে একটি মনিস্ট্রি। অপূর্ব প্রাকৃতিক দৃশ্য। দেখতেই পাচ্ছেন ভিউ। লাঞ্চ এসে গেছে, মৈনাকের আর তর সইছে না। দেখা যাক লাঞ্চে কি কি দেওয়া হলো। এটাতে কি আছে ভাই? ভাত, এটাতে আলু ঢেঁকি শাক ভাজা, পাঁপড় আলু ভাজা, স্যালাড, চিকেন আর কি নিয়ে আসলো? হ্যাঁ, ডাল হ্যাঁ ইধার। আমরা নিয়ে নিব। আমরা এই ঝান্ডিতে পৌঁছেছি অনেকক্ষণ আগেই, কিন্তু সকালবেলা যে পরিমাণ মেঘ ছিল তার জন্য ভিডিও কভারেজ নেওয়া যায়নি। এখন বিকেলের দিকে ক্লিয়ার হয়েছে। আর আমরা এখানে যে রিসোর্টে উঠেছি তার জন্য আলাদা করে একটা ভিডিও বানাবো, রিসোর্টের সম্পূর্ণ রকম ডেসক্রিপশন দিয়ে। তো আমাদের আলিপুরদুয়ার থেকে ঝান্ডি রাইডের পার্ট 1টা এখানেই শেষ হলো। আর ফেরারটা আমরা অন্য রুট দিয়ে যাব, ইচ্ছে আছে গজলডোবা হয়ে যাওয়ার। সো তার জন্য পার্ট 2টা অবশ্যই দেখবেন। আর রিসোর্টের জন্য একটি আলাদা ভিডিও হবে। ভিডিওগুলো দেখুন এবং চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকুন ও অন্যান্য ভিডিওগুলো দেখুন।